হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি আমাদের মাঠের পাট। এবছর আমাদের মাঠের পাট এখনই অনেক বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ পাটগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এ পাট বাংলার সোনালী আঁশ, অর্থাৎ একসময় এই পাট বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো। তাই পাটকে বলা হতো বাংলার সোনালী আঁশ। এখন পাট তেমন চাহিদা নেই, তারপরও পাট কৃষক চাষ করে থাকে। পাটের অনেক ব্যবহার রয়েছে, যেমন পাট থেকে এক ধরনের খড়ি হয়ে থাকে। পাট থেকে বিভিন্ন রকম দ্রব্য সামগ্রী তৈরি হয়ে থাকে, ব্যাগ, বস্তা এবং বস্ত্রশিল্পে পাট ব্যবহার হয়ে থাকে। তাই কৃষক পাটের আবাদকে ছেড়ে দিতে পারে না, তাই পাট চাষ করে থাকে। তোমাদের কার কার মাঠে পাট আছে এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।